আসসালামু আলাইকুম দর্শক, কম্পিউটার ভিশনের পক্ষ থেকে সালিম আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি নতুন একটি পিসি বিল্ডের ভিডিওতে। তো বন্ধুরা, আজকে একটা পিসি বিল্ড হচ্ছে আমাদের শ্রদ্ধেয় গোলাম রাব্বি ভাইয়ের জন্য। উনি অনেকদিন থেকে আমাদের ভিডিও দেখেন, তো দেখে উনি আসলে আজকের এই বিল্ডটা করছেন আমাদের সাথে। আর আজকের এই পিসিটা কী কী দিয়ে বিল্ড হয়েছে সেটা একটু পরে আসছি, এবং আজকের এই ভিডিওটি হবে হচ্ছে একদম আমি নিজে সরাসরি পিসিটি বিল্ড করে দেখাবো আপনাদেরকে, যে আসলে এখান থেকে যেটা উপকৃত হবেন আপনারা সেটা হচ্ছে একটা পিসি বিল্ড কিভাবে করতে হয়, একটা পিসি ফুললি নতুন অ্যাসেম্বলিং করতে হবে কিভাবে, এই জিনিসটা আজকে আমি ফুললি ভিডিওতে দেখাবো। সেই সাথে যেহেতু ভাই নিচ্ছেন পিসিটা আমাদের কাছ থেকে, আর আমাদের কাছে তো নিয়ে এসেছেন, তো আমি একটু জানতে চাবো যে ভাই আসলে এটা দিয়ে কি কাজ করবেন। তো প্রথমত ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? আছি ভাই, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দয়ায়, এবং ভালো থাকার চেষ্টা করতে হয় সব সময়। তো যাই হোক ভাই, আজকে অনেকগুলো টাকা দিয়ে একটা পিসি নিচ্ছেন, এটা দিয়ে মূলত কি কাজে ব্যবহার করবেন? এটা পিসি নেওয়ার সাধারণত মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের অনেক কাজ আছে নেটের, যেমন গেমিং, এছাড়াও গ্রাফিক্স থেকে শুরু করে আরও অন্যান্য নেটের কাজ আছে। আর আমরা আপনাদের ইউটিউবে নিয়মিত ভিডিও দেখছি এবং দেখেই কিন্তু এই পিসি আর কি পছন্দ করে আসছি। ইনশাল্লাহ আমরা আশাবাদী এটা ভালো করবে। আজকে যে কম্পোনেন্টগুলো নিলেন, এটা কি আপনাদের কাছে সবচেয়ে অথেন্টিক মনে হয়েছে নাকি? জি, জেনুইন তো সব? জি জি। আচ্ছা, এবং বাজেটের মধ্যে কি মনে হয় যে আসলে বাজেটের মধ্যে কি সেরাটা পাইছেন নাকি রেট টেট বেশি নিলাম? না, আমরা আশা করি বাজেটের মধ্যে সেরাটাই পাইছি। আচ্ছা আচ্ছা। তো যাই হোক বন্ধুরা, আমরা চেষ্টা করি সর্বদা বেটার জিনিস দেওয়ার জন্য আমাদের কাস্টমারকে, এবং আমি চেষ্টা করি সর্বদা অথেন্টিক জিনিস দেওয়ার জন্য। এবং আমার কাছে যে প্রোডাক্টগুলো আমি দিয়েছি ভাইকে, সবগুলোই কোয়ালিটিফুল এবং ব্র্যান্ডের প্রোডাক্ট। তো যাই হোক বন্ধুরা, আর কথা হয়, অবশ্যই ভাইয়ের জন্য শুভকামনা থাকবে, যে ভাই যেহেতু অনলাইনে ক্যারিয়ার আছে, ওনার অলরেডি গেমিং ডিজাইন করেন, বিভিন্ন বুস্টিংয়ের ডিজাইনগুলো করেন, কাজগুলো করছেন ফ্রিল্যান্সিংয়ের। তো শুভকামনা থাকবে আমাদের পক্ষ থেকে, ভাইয়ের এই পিসিটা যেন আরও অনেক দূরে নিয়ে যান এবং উনি যেন পারফরমেন্সটা খুবই ভালো পান। সেই সাথে আমাদের যে ওয়ারেন্টি সার্ভিসগুলো থাকবে, আমরাও চেষ্টা করব ভাইকে অনেক ভালোভাবে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের পিসিটাতে কী কী দিয়েছি আমি একটু ব্রিফ করে তারপরে মেইন বিল্ডে চলে যাব। তো প্রথমত প্রসেসর যদি বলি, বাংলাদেশের জাতীয় প্রসেসর আমি আজকে দিয়েছি। এটা হচ্ছে রাইজেনের 5600G একটি প্রসেসর, 6 কোর 12 থ্রেডের এই প্রসেসরটি আজকের এই পিসি বিল্ডের সাথে আমরা দিয়েছি ভাইকে। আর এই প্রসেসরটি আপনারা জানেন, বেস ক্লক স্পিড আসলে 3.9 GHz এবং বুস্ট ক্লক স্পিড হচ্ছে 4.4 GHz। এটাতে 19 MB ক্যাশ মেমোরি আছে, সেই সাথে এটার পারফরমেন্স অনেক সুপার। আর আরও সুপার হওয়ার মেইন কারণ যেটা, যে আমরা কিন্তু ভাইকে খুব সুপার একটা মাদারবোর্ড দিয়েছি। আপনারা জানেন গিগাবাইটের B550 গেমিং এক্স ভার্সন 2 সিরিজের একটি মাদারবোর্ড, যেটা যদি বলি গেমিংয়ের জেনুইন পারফরমেন্স পেতে চাইলে আসলে সবসময় গেমিং মাদারবোর্ডগুলো ব্যবহার করা উচিত। ভাই হয়তো আজকে গ্রাফিক্স কার্ড নেয়নি, কারণ হচ্ছে যে এটা গ্রাফিক্স কার্ড বিল্ট ইন একটি প্রসেসর 5600G, এটাতে এক্সট্রা কোনো গ্রাফিক্স কার্ড লাগানোর প্রয়োজন হবে না। তো এটাতে যে গ্রাফিক্স আছে তাতে উনি অনেক কাজ করতে পারবেন। আর মাদারবোর্ডটা যেহেতু 4টা র্যামের স্লটের মাদারবোর্ড, এবং এর যে পিসি ভার্সনটা আছে এসএসডির, এটা অনেক আপগ্রেড এবং USB 3.0 পোর্ট আছে। এই মাদারবোর্ডে কোনো VGA পোর্ট নেই, HDMI এবং ডিসপ্লে পোর্ট আছে, যা পিসির পারফরমেন্স বা আদার্স ইয়েকে খুবই ভালো দিবে বলে আমার মনে হয়। আর যেহেতু আমি এর আগে এগুলো সেল করেছি, আমাদের যে কাস্টমারগুলো কিনেছেন অনেক ভালো সার্ভিস উনি পেয়েছেন, তো কনফিডেন্ট আছে খুব ভালো হবে। তো 5600G প্রসেসর আজকে আমরা প্রাইস রেখেছি 19,800 কি 700 টাকা মেবি। এরপর আমরা মাদারবোর্ডটির প্রাইস রেখেছি 15,700 টাকা। তো আমি একটি র্যাম দিয়েছি ভাইকে, একটি গেমিং র্যাম। গেমিং বলার কারণ হচ্ছে এটা অ্যাকচুয়ালি 8GB র্যাম লাইটিং সহ। এটা হচ্ছে PNI এর 3200 বাসের একটি র্যাম, 8GB লাইটিং সহ। এটার প্রাইস আমরা রেখেছি মেবি 38। এরপরে ভাইকে আমি একটা SSD দিয়েছি, স্প্যানিশ একটি ব্র্যান্ড, আপনারা জানেন টিউটনস, অনেক ভালো, এর রিড রাইট স্পিড অনেক বেশি। আর এটি হচ্ছে 512GB M.2 NVMe সিরিজের SSD, 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি আছে। এটা আমরা রেখেছি 5400 টাকা। এরপরে ভাইকে একটি পাওয়ার সাপ্লাই দিয়েছি, ব্রোঞ্জ সার্টিফাইড পাওয়ার সাপ্লাই, CB 550 কোর শেয়ারের। এটা সুপার কোয়ালিটির একটা পাওয়ার সাপ্লাই, আর এটাতে 3 বছর ওয়ারেন্টি থাকবে। এবং যদি বলি মার্কেটে অনেক জনপ্রিয় একটি পাওয়ার সাপ্লাই ব্র্যান্ড, সেটা হচ্ছে কোরশেয়ার। তো অবশ্যই উনি অনেক ভালো সার্ভিস পাবেন এই পাওয়ার সাপ্লাইটিতে। আর আমরা একটা গেমিংয়ের একটা সেটআপ দিয়েছি, এখানে একটি কিবোর্ড এবং মাউস দিয়েছি আইমাইস ব্র্যান্ডের। এটা হচ্ছে KM 760 একটি মডেল, একটি গেমিং মাউস এবং একটি গেমিং কিবোর্ড আছে। এটি রেখেছি আমরা 1100 টাকা। এবং ভাইকে একটা আমরা 8GB কেসিং দিয়েছি অ্যান্টেকের, এটাতে সামনে 3টি কুলিং ফ্যান আছে, আর এটা টেম্পার্ড গ্লাস, এবং এটার মেশ টেকনোলজিটা অনেক হাই, বাতাস খুবই ভালো লাগবে। তার পিসিটাতে ওভারহিট হওয়ার ইস্যু নাই, যেহেতু আমরা জানি রাইজেনের কুলিং সিস্টেমটা যত ভালো হয় এর প্রসেসরের বা এর পারফরমেন্সটা আমরা তত ভালো পাবো। তো আমার বিশ্বাস যে যেহেতু এটা কুলিং সিস্টেমটা খুবই ভালো অ্যান্টিকের,
উনি পারফরমেন্স অনেক ভালো পাবেন। তো মোটামুটি এগুলো দিয়ে আজকের এই পিসি বিলটা সাজানো হয়েছে। এখন আমি আজকের এই পিসি বিল্ডের মেইন কার্যক্রমে যাবো ইনশাল্লাহ। তো আমি শুরু করে দিয়েছি আজকের এই পিসি বিলটি। টেম্পার্ড গ্লাস এটাই পাশে থাক। এখন আমরা মাদারবোর্ডটি রেডি করব আগে। অনেক সুন্দর একটি কুলিং ফ্যান। ওকে, এরপর হচ্ছে আমরা দেবো যখন বেশি হয়, যখন থাকবো তখন নাই এটা নিয়ম।
দর্শক পিসি বিল্ড হয়ে গেছে, মোটামুটি রেডি হয়ে গেছে। আমরা উইন্ডোজ টেন একদম রেডি করে ফেলেছি। তো আজকের এই পিসিটিতে নেট খরচ হয়েছে 54,000 সামথিং, কারণ আরও কিছু যোগ হয়েছে এখানে। তো 5600G দিয়ে গিগাবাইটের 550 গেমিং এক্স ভার্সন 2 সাথে টোটাল কম্বিনেশনটা আপনারা দেখতে পেয়েছেন যে চমৎকার হয়েছে। তো যাই হোক, চমৎকার এই পিসি বিলটা আমরা আজকে দিয়েছি আমাদের ভাইকে। তো আমরা রেগুলারলি এই ধরনের পিসিগুলো বিল করছি। আপনাদের যদি কোনো প্রয়োজন হয় কখনো এই ধরনের পিসি বিল আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভীষণে সর্বদাই এই বাজেটের পিসিগুলো বিল্ড হচ্ছে। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে সরবরাহ করছি, সেই সাথে সরাসরি আমাদের শোরুমে এসে নেওয়ার সুযোগ আছে। তো আর কথা হয় বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে উৎসাহিত করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি করে থাকেন অসংখ্য ধন্যবাদ। ফিউচারে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।